ভূমিকম্পের উৎপত্তিস্থল কেন নরসিংদী, জানা গেল ভয়ঙ্কর তথ্য। একদিকে ইন্ডিয়ান প্লেট ইউরেশিয়ান প্লেটের সাথে সংঘর্ষ হচ্ছে উত্তর দিকে, এটা একটা প্লেট বাউন্ডারি। আরেকটা হচ্ছে যে বাংলাদেশ তার পূর্ব পাশে যে বার্মিজ যে প্লেটটা আছে সেটার সাথেও তার একটা সংঘর্ষ হচ্ছে। গতকাল 21 নভেম্বর শুক্রবার সকাল 10:38 রিখটার স্কেলের 5.7 মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প রাজধানীর ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে অনুভূত হয়। এই ভূকম্পনের উৎপত্তিস্থল ছিল ঢাকার অদূরে নরসিংদী জেলার মাধবদী উপজেলা। ভূমিকম্পের কেন্দ্র নরসিংদী হওয়ায় এর পেছনের বৈজ্ঞানিক কারণ নিয়ে বিশেষজ্ঞরা বিভিন্ন বিশ্লেষণ তুলে ধরেছেন। এ বিষয়ে যুক্তরাষ্ট্রের কলম্বিয়া ইউনিভার্সিটির গবেষণা প্রতিষ্ঠান ল্যামন্ট ডোহার্টি আর্থ অবজারভেটরির অধ্যাপক মাইকেল স্টেকলার ও লিওনার্দো সিভারের নেতৃত্বে পরিচালিত একটি গবেষণার সারসংক্ষেপ প্রকাশিত হয়েছে আমেরিকান মিউজিয়াম অব ন্যাচারাল হিস্ট্রির ওয়েবসাইটে। এই গবেষণায় বাংলাদেশের কয়েকজন গবেষকও যুক্ত ছিলেন। গবেষণা প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ পৃথিবীর সবচেয়ে ভূমিকম্প প্রবণ অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ অংশে অবস্থিত। দেশটি ভারতীয় প্লেট, ইউরেশিয়ান প্লেট এবং বার্মিজ প্লেট এই তিনটি টেকটনিক প্লেটের মিলনস্থলে অবস্থান করায় ভূমিকম্পের ঝুঁকি সবসময়ই বেশি থাকে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস জানায়, শুক্রবারের ভূমিকম্পটি মূলত ভারতীয় প্লেটের গভীরে রিভার্স ফলিটংয়ের কারণে সৃষ্টি হয়। ভূতত্ত্বে রিভার্স ফল্ট বলতে এমন একটি পরিস্থিতিকে বোঝায় যেখানে প্রবল চাপের ফলে ভূপৃষ্ঠের দুটি শিলা ব্লকের মধ্যে স্থানচ্যুতি ঘটে এবং একটি ব্লক আরেকটির উপরে উঠে আসে। বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের প্রকৌশল বিভাগের অধ্যাপক মেহেদি আহমেদ আনসারি জানান, বাংলাদেশে অন্তত 5টি প্রধান ফল্ট লাইন রয়েছে। তার মধ্যে নোয়াখালী, কক্সবাজার এবং নোয়াখালী সিলেট অঞ্চল বিশেষ গুরুত্বপূর্ণ। বিশেষজ্ঞদের ধারণা, নোয়াখালী থেকে সিলেট পর্যন্ত বিস্তৃত ফল্ট লাইনটির নড়াচড়ার কারণেই নরসিংদীতে এ ভূকম্পন অনুভূত হয়েছে। স্নিগ্ধা আখি, দৈনিক নতুন সময়, ঢাকা।